নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু প্রিপেয়ার স্টাডি সেন্টার। আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, চলে এসেছে কিন্তু আবারও একটি দারুণ চাকরির নোটিশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে, যেখানে কিন্তু বলে দিয়েছে আমাদের সাউথ সেন্ট্রাল রেলওয়ে মানে ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে নিয়োগ করে নেওয়া হচ্ছে আপনাদেরকে বিভিন্ন পদে, যেখানে কিন্তু ক্লাস 10 পাস করলে আপনি আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের 23টি জেলার যে কোনো চাকরি প্রার্থী কিন্তু ছেলে মেয়ে উভয়েই ক্লাস যদি 10 পাস করে থাকে এখানে আবেদন করা যাবে, কোনো অভিজ্ঞতা লাগবে না। এছাড়াও কিন্তু আপনাকে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, আপনার কিন্তু ইন্টারভিউ হবে, যেটিও কিন্তু অনলাইনে আপনার বাড়িতে বসে ইন্টারভিউ দিতে পারবেন বন্ধুরা। এছাড়াও কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, কোনো ফিস আবেদন করতে কোনো ফিস লাগবে না, কোনো লিখিত পরীক্ষা নেই। এত দারুণ একটি সুযোগে কিন্তু আমি আপনাদের জন্য একটু রিক্রুটমেন্ট নোটিশ মানে সাউথ সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে যে বিভিন্ন রিক্রুটমেন্ট নোটিশটি বেরিয়েছে তার প্রচুর অপরচুনিটিস আছে, সেটি আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তা না হলে অনেক সময় অনেক কন্টেন্ট বুঝতে অসুবিধা হয়ে যায়, পরে জিজ্ঞাসা করেন। তো ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা বলি, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে এই ধরনের প্রতিনিয়ত ছোট বড় লোয়ার কোয়ালিফিকেশন থেকে হায়ার কোয়ালিফিকেশন সব ধরনের চাকরির নোটিশ সবার আগে পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আমরা চলে যাই অফিসিয়াল নোটিশে। বন্ধুরা দেখে নিন, এখানে কিন্তু আজ সাউথ সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে রিক্রুটমেন্ট নোটিশটি জারি হয়েছে, যেখানে কিন্তু আপনারা ডেটটা দেখে এখানে কিন্তু নোটিফিকেশন নাম্বারটা দেখেই নিতে পারেন। আর নোটিফিকেশন ডেট হলো 22/5/2021 কিন্তু এই নোটিফিকেশানটা রিলিজ হয়েছে, যেখানে কিন্তু আপনাদেরকে নিয়োগ করে নেওয়া হচ্ছে বিভিন্ন পদে। তার আগে বলি আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। দেখুন বন্ধুরা, এখানে বলে দিয়েছে আপনাদেরকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এখানে একটি ফরম্যাট দেওয়া আছে, অ্যাপ্লিকেশান ফরম্যাট। আমি এই দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই হলো অ্যাপ্লিকেশান ফরম্যাট। এই ফরম্যাটের সঙ্গে সেই ফরম্যাটটি অনলাইনে ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট কিন্তু যে ডকুমেন্টস এর সাথে বলেছে সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু এর সাথে অ্যাটাচ করতে হবে। এর সাথে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু এই যে ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসে কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে 29/5/2021 মধ্যে সমস্ত ডকুমেন্টস। এই যে দেখুন, এজ প্রুফ, মানে এজ প্রুফ হিসাবে আপনার মাধ্যমিকের সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট এখানে বলেছে। তারপর আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশান, আর যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও কিন্তু সব অ্যাটাচ করে, কপি অ্যাটাচ করে স্ক্যান করে কিন্তু এই ইমেল অ্যাড্রেসে 29 তারিখের মধ্যে পাঠিয়ে দিতে হবে, যেখানে কিন্তু কোনো আবেদন মূল্য লাগছে না। এবার দেখুন কোন কোন পদে নিয়োগ করে নেওয়া হচ্ছে। প্রথম যে পদ হলো ল্যাব অ্যাসিস্ট্যান্ট, যেখানে একটি পোস্ট আছে, যেখানে 18 থেকে 33 বছর এখানে আপার এজ লিমিট বলেছে। কোথায় পোস্ট হবে সেটিও কিন্তু এখানে বলে দিয়েছে। লেভেল 3 অনুযায়ী 21,700 টাকা কিন্তু এখানে স্যালারি দেবে বলেছে। এখানে ক্লাস 12 পাস করলে আবেদন করতে পারবেন, 10+2 হিসাবে সায়েন্স নিয়ে কিন্তু করে থাকতে হবে। এছাড়াও বলে দিয়েছে ডিপ্লোমা থাকতে হবে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে, তা না হলে আরও অর দিয়ে কিন্তু আরও কিছু কোয়ালিফিকেশান বলেছে, সেগুলো কিন্তু নোটিশটি ডাউনলোড করে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ঠিক নিজেদের মতো দেখে নিতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করেও কিন্তু পেয়ে যেতে পারেন। কি বলেছে নেক্সট পোস্ট, হেলথ অ্যান্ড ম্যালেরিয়া ইন্সপেক্টর, যেখানে একটি পোস্ট আছে, যেখানে কিন্তু 20 থেকে 33 বছর আপার এজ লিমিট, 35,400 টাকা পার বলে দিয়েছে স্যালারি। বিএসসি বলে দিয়েছে, বিএসসি থাকতে হবে, বিএসসি করে থাকতে হবে। মেন হিসেবে কিন্তু আপনার কেমিস্ট্রি থাকতে হতে হবে, আর তা না থাকলে কিন্তু অপশনাল সাবজেক্ট হিসেবে বলেছে এনি ব্রাঞ্চ অফ কেমিস্ট্রি হোয়াইল আন্ডারটেকিং দ্য কোর্স, ঠিক আছে। সাথে কিন্তু প্লাস বলে দিয়েছে 1 বছরের ডিপ্লোমা থাকতে হবে হেলথ অথবা স্যানিটারি ইন্সপেক্টর হিসাবে, তা না থাকলে আরও অর দিয়ে বলে দিয়েছে কিছু কোয়ালিফিকেশান, সেটি কিন্তু দেখে নেবেন। নেক্সট হলো ফার্মাসিস্ট, যেখানে 2টি পোস্ট আছে, 20 থেকে 33 বছর বলে দিয়েছে আপার এজ লিমিট। লেভেল 5 অনুযায়ী 29,200 টাকা পর্যন্ত স্যালারি। এখানে ক্লাস 12 পাস করে থাকতে হবে, সায়েন্স নিয়ে যদি পাস করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন, আর তা যদি না থাকে তাহলে কিন্তু তার সমতুল্য হয়ে থাকতে হবে। সাথে কিন্তু ডিপ্লোমা ইন ফার্মেসি কিন্তু আপনার ডিপ্লোমা থাকতে হবে, তা না থাকলেও এখানে অর দিয়ে আরও কিছু কোয়ালিফিকেশান বলেছে, আপনারা সেটিও কিন্তু ট্রাই করতে পারেন। হসপিটাল অ্যাটেন্ডেন্ট, এখানে কিন্তু 26টি পোস্ট আছে, যেখানে কিন্তু 18 থেকে 33 বছর বয়স বলেছে। কোথায় পোস্টিং হতে পারে সেটিও কিন্তু এখানে বলে দেওয়া আছে। 18,000 টাকা পার মান্থ স্যালারি দেবে। কেবল যদি ক্লাস 10 পাস করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ক্লাস 10 পাস করলে এখানে আপনি আবেদনের যোগ্য, তা না থাকলে অবশ্যই আপনাকে আইটিআই থাকতে হবে, যে কোনো ইনস্টিটিউট অর্গানাইজ বাই এনসিভিটি অথবা এসসিভিটি। নেক্সট বলে দিয়েছে নার্সিং সুপ্রিটেন্ডেন্ট, যেখানে 31টি পোস্ট আছে, যেখানে কিন্তু কোথায় পোস্ট হবে সম্পূর্ণ দেখে নিতে পারেন। 20 থেকে 33 বছর আপার এজ লিমিট বলেছে, যেখানে কিন্তু 44,900 টাকা পার মান্থ স্যালারি দেবে বলেছে। এখানে সার্টিফিকেট থাকতে হবে রেজিস্টার নার্স অ্যান্ড ওয়াইফ হ্যাভিং পাস্ট কিন্তু বলেছে 3 ইয়ার কোর্স ইজ জেনারেল নার্সিং অ্যান্ড মিড ওয়াইফারি।
ফ্রম এ স্কুল অফ নার্সিং। আর তা না থাকলে আরও অড দিয়ে বলেছে বিএসসি নার্সিং থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। নেক্সট যে পোস্ট দুটি বলেছে সেগুলো হায়ার কোয়ালিফিকেশান আপনাদেরকে এখানে ডিমান্ড করেছে, সেই জন্য আমি আর বললাম না। মোড অফ সিলেকশন বন্ধুরা কীভাবে হবে দেখুন, বলে দিয়েছে যারা শর্ট লিস্টেড হবেন, যে আপনারা যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পাঠাবেন ওখানে, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাট দেখা হবে। যারা শর্ট লিস্টেড ক্যান্ডিডেট কিন্তু অনলাইন ইন্টারভিউ হবে 4/6/2021 এবং 5/6/2021 11টা থেকে কিন্তু অনলাইন ইন্টারভিউ হবে। যে কোনো সময় আপনার কাছে কিন্তু কল আসতে পারে, সেই জন্য কিন্তু প্রিপেয়ার থাকতে হবে। প্যান্ডামিক সিচুয়েশনে অনলাইন ইন্টারভিউতেই কিন্তু আপনাদেরকে হবে এবং অনলাইন ইন্টারভিউতেই কিন্তু আপনি সিলেক্ট হতে পারেন। তো এই সমস্ত নোটিশ এবং সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিস জব সম্পূর্ণ এখানে বলে দিয়েছে হায়দ্রাবাদ ডিভিশনে কিন্তু নিয়োগ করে নেওয়া হচ্ছে। চাকরিটি হলে কিন্তু আপনার হায়দ্রাবাদেই হবে। তো এই ছিল সমস্ত নোটিশ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।